হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু গ্যালাক্সি মাইন্ড। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের বাড়িতে যখন কোনো জায়গায় কিছু সাজানোর ইচ্ছে হয়, তখন সব কিছুই যে বাজার থেকে কিনে আনতে হবে বা সব কিছু বানাতে হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নয়। একটু মাথা খাটালে, যদি আপনি মাথা খাটান, যে একটু যদি ভেবে নেন যে কী দিয়ে সাজানো যেতে পারে, অনেক ছোটোখাটো জিনিস যেমন কোনো আনইউজ জিনিস বা অনেক কিছু জিনিস আছে যেগুলো দিয়ে কিন্তু সেই যেটা আমার দরকার যে এটা সাজানোর, তো সেই সাজানোটা কিন্তু অনেক কিছু ছোটোখাটো এমন জিনিস ঘরের মধ্যেই থাকে যেগুলো আনইউজড রয়েছে বা অনেক দিন হলেও ওটা একই রকম রয়েছে, তো ওটাকে একটু ডিফারেন্টভাবে সাজিয়ে রাখা যেতে পারে। তো সেরকমই কিছু আইডিয়া আজকে দেখাবো আপনাদের সাথে। আমার এরকম মনে হয়েছে যে আমি যখন কিছু জিনিস সাজাতে যাই তখন সব কিছুই আমার নিজের কাছে থাকে না, যেটা ভাবি যে এটা থাকলে ভালো হতো, ওটা থাকলে ভালো হতো, বা এটা বানালে ভালো হতো, ওটা বানালে ভালো হতো, তাতে কোথায় এটা দেখতে আরও বেশি সুন্দর লাগতো। কিন্তু সব সময় কিন্তু সেরকম হয় না। তো অনেক কিছু জিনিস এমন থাকে যেগুলো ঘরে যেই সমস্ত জিনিস অনেক দিনের পুরনো হয়ে গেছে, আনইউজড হয়ে গেছে, বা ওগুলো সেরকম বেশি একই রকম হয়ে গেছে দেখতে দেখতে, তো সেই জিনিসটাই অন্য জায়গায় আবার প্লেস করলে সেটা কিন্তু ওটার ডেকোরেশনটাও চেঞ্জ হয় যেখানে প্লেস করবেন, আর সেটা আপনার একটা ঘরের লুকটাও চেঞ্জ হয়। আর তো সেটাতে আমার মনে হয় যে সব সময় যে সব কিছু অ্যাভেলেবেল থাকবে তা তো নয়, তো ছোটোখাটো কিছু জিনিস দিয়ে সেটা চেঞ্জ করা যেতেই পারে। তো প্রথমেই যেটা দেখাবো সেটা একটা ফ্রিজ ম্যাগনেটই বানানো হয়েছে। তো এটা আমি কিছু একটা কাজ করার সময় ওয়ালপুট্টি ডো বানিয়েছিলাম, তো সেটা কিছুটা বেঁচে গেছিলো অংশ, তো সেটাকেই এরকম শেপ করে প্রথমে কেটে নিয়েছি, তারপর শুকিয়ে নিয়েছি, তারপর আমি কালার করে নিচ্ছি। তো কালার করা তো হয়ে গেছে, তো অবশ্যই এর পেছনে ম্যাগনেট তো লাগাতেই হবে। ওয়ালপুট্টি দিয়ে বানানো কিছু জিনিস ফ্রিজের ওপরে এমনি তো লাগানো যাবে না, কারণ দেখে তো কিছুটা প্রথমে আন্দাজ করতেই পেরেছেন আমি ফ্রিজেরই ডেকোরেশন করতে চলেছি। তো সেই কারণেই এর পেছনে দুটো করে ম্যাগনেট লাগিয়ে নিয়েছি। এটা যেহেতু একটু ভারী হয়, আর এই ম্যাগনেটগুলো খুব একটা যে হার্ডি সেরকম নয়, তাই জন্য দুটো করে ম্যাগনেট লাগিয়ে নিয়েছি। তো দেখুন এবার এটা ফ্রিজে লাগানোর মধ্যে, আমার ফ্রিজের মধ্যে লাগালে কেমন লাগছে। আমার ফ্রিজের কালারটা যেহেতু ব্লু কালারের, তো সেই জন্য কোনো লাইট কালারের জিনিস এর উপর ভালো ফোটে। এগুলো মোটামুটি ফুটছে, এর আগে আমি যতগুলো বানিয়েছিলাম খুব একটা ফুটছিল না। তো এরপর আসি, এগুলো আমি আমার মেয়ের বার্থডের সময় বানিয়েছিলাম, ঠিক আছে। তো এগুলো অনেক দিন থেকেই পুরনো, এক জায়গায় ঝুলছিল, ব্যালকনিতে এগুলো ঝুলিয়ে রেখেছিলাম, অনেক দিন হয়ে গেল। তো ভাবলাম এগুলো দিয়েই কিছু ডেকোরেশন করা যাক, তো এগুলোই নিয়ে এসে এখানে দেখুন সুন্দর করে ফ্রিজের ওপর লাগিয়ে দিলাম। আর এটা কিন্তু কার্ডবোর্ড দিয়ে বানানো, আর এটাকে লাগানোর জন্য পেছন দিকে কিন্তু আমি শুধুমাত্র মাস্কিং টেপ ইউজ করেছি, আর কিছু ইউজ করিনি। মাস্কিং টেপ দিয়ে এটা খুব সুন্দরভাবে লাগানো যেতে পারে, এর মধ্যে কোনো ম্যাগনেট দেওয়ার দরকার নেই, ম্যাগনেট দিলেও দিতে পারেন। এটা ফ্রিজের মধ্যে তো মাস্কিং টেপটা এমনিতেও ছেড়ে যাবে, তাই জন্য মাস্কিং টেপ দিয়েছি। এটাও দেখুন, এটাও একটা ক্যালেন্ডার ডেকোরেশন। তো এটাও আমি অনেক দিন আগে করেছিলাম, তো এক জায়গায় ঝোলানো ছিল, আমার ডাইনিং প্লেসেই এক জায়গায় ঝোলানো ছিল। তো এটাও অনেক দিন হয়ে গেছে, কালারও অনেকটাই চটে গেছে। তো ভাবলাম যে এই জায়গাটা একই রকমভাবে অনেক দিন ঝুলছে, তো এটাকেও চেঞ্জ করা যাক। তো ওটাই নিয়ে এসে এখানে একটা ম্যাগনেট দিয়ে ওখানে হ্যাং করিয়ে দিলাম। এরপর আসি এই ফিশটাও আমার ডাইনিং প্লেসে অনেক দিনই লাগানো ছিল। এটা একটা পেপারমেট ফিশ,
তো এটাও এরকমভাবে ফ্রিজের মধ্যে লাগিয়ে দিলাম। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।